Mr. Ismail, please pick up the phone. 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 হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে একটা নতুন রিংটোন নিয়ে এসেছে। যদি আপনার এরকম রিংটোন লাগে, যেমন আপনার বন্ধুর নামে বা আপনার ভাইয়ের নামে, আপনার ফ্যামিলি মেম্বার যে কারো নামে রিংটোন লাগে, আমাকে কমেন্ট করে বলবেন। যত তাড়াতাড়ি সম্ভব আমি বানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে আমার ইনস্টাগ্রাম পেজ ফলো করে আমাকে মেসেজ করবেন। যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। তো চলেন নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বাই বাই।